এই ভিডিওতে আমি আজ কিছু বলিউড অভিনেতা অভিনেত্রীর পর্দার নামের পাশাপাশি তাদের আসল নাম তুলে ধরব। ভিডিওর শুরুতে আপনাদের অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করুন নতুন নতুন ভিডিও পেতে। আসুন ভিডিওটি শুরু করা যাক। তাব্বু অতি জনপ্রিয় অভিনেত্রীর মধ্যে একজন তাব্বু, যার আসল নাম হলো তাবাসসুম হাশমি। টাইগার শ্রফের আসল নাম হলো জয় হেমন্ত শ্রফ। জ্যাকি শ্রফের আসল নাম হলো জয় কিষান কাকু। বন্ধুরা, জ্যাকি শ্রফ একবার এক ইন্টারভিউতে বলেছিলেন তার বন্ধু তার নামটি চেঞ্জ করে জ্যাকি শ্রফ রাখতে বলেছে। সানি দেওয়ালের আসল নাম হলো অজয় সিং দেওয়াল। সকলের প্রিয় ভাইজান অর্থাৎ সালমান খানের আসল নাম হলো আব্দুল রাশিদ সালিম সালমান খান। তাকে আমরা কে না চিনি, রেখার আসল নাম হলো ভানুরেখা গণেশান। যদি এই নামটি তিনি ব্যবহার করতেন তাহলে হয়তো আমরা মনে রাখতে পারতাম না। সুন্দর অভিনেত্রী শিল্পা শেট্টির আসল নাম হলো অশ্বিনী শেট্টি। বন্ধুরা, অবাক হচ্ছেন তো? সর্বকালে সেরা ভারতীয় অভিনেতাদের মধ্যে অন্যতম আমাদের সকলের প্রিয় অমিতাভ বচ্চনের আসল নাম হলো ইনকেলাব শ্রীবাস্তব। মল্লিকা শেরাওয়াতের আসল নাম হলো রিমা লাম্বা। সইফ আলী খানের আসল নাম হলো সাজিদ আলী খান। জন আব্রাহামের আসল নাম হলো ফারহান আব্রাহাম। শিবাজি রাও গায়কোয়াড়কে চেনেন? হ্যাঁ, চেনেন। ইনি হলেন আমাদের সকলের প্রিয় অভিনেতা রজনীকান্ত। কে না চিনি, কিন্তু আমরা অনেকেই জানি না ক্যাটরিনা ক্যাফের আসল নাম হলো ক্যাটরিনা তারকুটে। অভিনেতা অন্নু কাপুরের আসল নাম হলো অনিল কাপুর। এভারগ্রিন হিরো দেব আনন্দের আসল নামটা শুনলে চমকে যাবেন। বন্ধুরা, দেব আনন্দের আসল নাম হলো ধরমদেব কিশোরীমল আনন্দ। শক্তি কাপুরের আসল নাম সুনীল সিকান্দার কাপুর। প্রীতি জিন্টার আসল নাম প্রীতম জিং সিন্টা। শাহিদ কাপুরের আসল নাম হলো শাহিদ খাট্টার। প্রিয় অভিনেতা অক্ষয় কুমারের আসল নাম হরি ভাটিয়া। আমাদের প্রিয় অভিনেতা রণবীর সিংয়ের আসল নাম হলো রণবীর সিং ভাবনানি। দাদা মিঠুন চক্রবর্তীর আসল নাম হলো গৌরাঙ্গ চক্রবর্তী। সঞ্জীব কুমারের আসল নাম হলো হরিহর জেঠালাল জারিওয়ালা। লিওনিকে কে না চিনি? বন্ধুরা, আপনারা কি জানেন সানি লিওনির আসল নাম হলো করণজিৎ কৌর ভোরা। একজন কিংবদন্তি অভিনেত্রী মধুবালার আসল নাম হলো বেগম মুমতাজ জাহান দেওলাবি। চকলেট হিরো নামে পরিচিত আমাদের সকলের পছন্দের অভিনেতা আমির খানের আসল নাম হলো মোহাম্মদ আমির হোসেন খান। ঋত্বিক রোশনের আসল নামটা হলো ঋত্বিক রোশন নাগওয়াত। কিংবদন্তি অভিনেতা দিলীপ কুমারের আসল নাম হলো মোহাম্মদ ইউসুফ খান। জাঙ্কি পান্ডের আসল নাম হলো সুভাষ শরদ পান্ডে। আসরানি 5 দশকের বেশি মজা দিয়ে যে আমাদের হাসিয়েছেন, সেই আসরানির আসল নাম হলো গোবর্ধন আসরানি। কিংবদন্তি অভিনেতা ফিরোজ খানের আসল নাম হলো জুলফিকার শাহ খান। অজয় দেবগনের আসল নাম হলো বিশাল বীরু দেবগন। এরা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।